हाय गाइज वेलकम बैक टू माय चैनल साइन विथ मी। तो देखते ही पाच्छ आज के पुरोपुरी कलकाता नय। हाँ हमें अवश्य कलकाता नहीं, हमें अवश्य आज मुम्बई। ठीक है, तो हमें मुम्बई एसे गे और मुम्बई आज के एक फेमस जगह जेटा एखन चलछे अलरेडी मुम्बई जो गणेश पुजो। ठीक है, तो हमें गणेश पुजो जो लालबाग का राजा जो फेमस कलकाताते हमें सेटाई देखार जो स्टेशने एसे लोकल ट्रेन धरे सब बिल्डिंग फिल्डिंग देखते देखते मोटामुटी पहुँचे। तो आप फर्स्ट हे कि ट्रेन धरेम धरे घाटकोपर एस घाटकोपर थे तपर कारी रोड गेम और यटाई कारी रोडे रास्ता। तो तुम्हारा जी आसते चाओ तेल कारी रोड नामे नेबे दें यकम रास्ता पे जा। तो देखो कत सबा मानुष जन जालरेडी प्रचुर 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 परमाणे भीड़ हो। तो हमारा यम भीड़ देखते देखते जा हठात कर कि चोखे पड़ल जो सबाई छुटे। तो तपर एरक मिलिटी देखते पेलम, तो भालम जो कि आसले किचुई है मुम्बई सचराचर जो फिल्म स्टारा एखे एसे ही थे। तो वही एसे सैनस गिल एसे तो देखार जो उत्मुत हो जो मानुषर भीड़ा देखते एखे जटला दाड़ी तो ओके देखार जो मिली दाड़ी और पुलिसरा गार्ड दिशो इवें वन बडीगार्डारों छो। तो ये मैं मोटामुटी हमारा सैनस गिल के देखते पेलम, क्योंकि भिडियो कत कैप्चार करते पे जानी ना, बाट भिडियो कैप्चार कर चेष्टा करी। तो उन्नी गाड़ी नेबे वही लालबाग राजा वोटाई देखते जा वीआईपी एंट्री नहीं उन्नी मोटामोटी देखे ही चले गए। तो हमें से कैपचार करते परि। तो ये हमारे भीड़ ठिलते ठिलते मोटामोटी लालबागे राजा देखार उद्देश्य एगिए गलम, कारण हमारे पक्षे दाड़े थका सम्भव हो समय। तो प्रचंड परमाणे भीड़। तो गलम मोटामोटी बिकाल दिखे वही छटा नागद, तो तक सन्दे है। देखो तुम्हारा एखे देखते जरा जरा कलकता भिडियो व्च कर ता बुझते ही पड़े जो सन्धे छटा मानने अलरेडी सन्धे हुए आसे, बाट मुम्बई सन्धे छटा मान सन्धे है ना, प्राय साढ़े सातटा बजे सन्धे होते। तो हमारा ठीक एरम भीड़ ठेल ठेलते ये गेटर का पहुँचे गेछी। तो गेटा देखते गेटा दिए हमें ढुकते पर गेटे ठीक उल्टो साइडे पेचन दिखे लाइन करा आछे और वीआईपी लाइन आलादा दिखे। तो हमारा ठीक से ही भाव लाइन ठेल ठेलते पहुँचेम से देखा तरह गेटा खूब भलोक देखे नाओ। तो ये ये स्ट्राक्चार ये जेहेतु शिवाजी महाराज प्रथम गणेश पुजो तुले तो ये मुम्बई, तो से ही कारण उनार ही स्ट्राक्चारे प्रत्येक गेट है। तो हमें ठीक लाइन ठेल ठेलते एखन पहुँचे लालबाग राजा देखार जो लाइने जेटा हमारे मेन लाइन जेटार आम्रा ठेले पहुँचाब लालबाग राजार काछे। तो ये लाइन ठिलते ठिलते प्राय अनेक टाइम लेगे कारण माझे माझे थेमे जा लाइन का और यही रकम लाइटिंग देखते देखते मन पुरु आनंदे भरे गए कारण ए रकम लाइटिंग सचराचर हमें कलकता चंदननगर वाने दुर्गा पुजोते देखी। तो मुम्बई इसे एरक एक व्यू देखते पा आशा करी, बाट देखल भलो लगल तुम्हारे साथ शेयर करी। जो भिडियो सत्य भलो लेगे थे इनफरमेशन सत्य भलो लेगे थे तेल अवश्य चैनल लाइक सबसक्राइब कर दिओ और हमारे देखो हमार चैनल के एक भलोबेसो तो तुम्हारे आशीर्वाद और एगिए जाब। सो ये देखते देखते मोटामोटी प्राय भीड़ ठिलते ठिलते और गणपति बाप्पा मोरिया बोलते बोलते एगिए गलम प्राय एक घंटा पर चलो बाबा दर्शन पावा गल। ताओ किचुक्षणेर भीड़ और ये दर्शन सत्य कथा बोलते गेले मन के छुए निये कारण सामने थेके लालबाग राजा देखा जेखाने लोक बारो चौदो घंटा लाइन दिए देखे। ठीक है, तो ये मुम्बई एसे फर्स्ट टाइम एरकम एकटा दर्शन करा सत्य मैं स्मृति हुए रही जदिओ बा और तुम्हारे दर्शन करानोर चेष्टा करछि भिडियोते जतटा कैपचार करते पेरेछि। तो तुम्हारा आमार साथे दर्शन करो। तो এরকম প্রচন্ড ভিড় হয়েছিল আর সামনে ওই যে দেখতে পাচ্ছ গেরুয়া যারা কাপড় পরে আছে জামা, তো ওরা হচ্ছে মেনলি দর্শন করছিল। তো এখান থেকে আমরা এসে গেছিলাম চিন্তামণির কাছে। তো এটা হচ্ছে চিন্তামণি গণেশ দেবতার মানে গেট। তো এই গেটটা ধরে আমরা এগিয়ে গিয়েছিলাম। তো চিন্তামণি ঠিক লালবাগ রাজা দেখে বেরাবো যেদিক দিয়ে আমরা সেদিক দিয়েই ঠিক সোজা এগিয়ে গেলেই চিন্তামণি দর্শন করতে পারবো। তো চিন্তামণি গণেশটা দর্শন করার জন্য ঠিক আমরা এরকম ওপর দিয়ে যাচ্ছিলাম। নিচে দেখো রাস্তাটা অলরেডি লোকজন তোমরা দেখতে পাচ্ছ, তো ওরা ওপর দিয়ে রেলিং করেছিল যাওয়ার জন্য যাতে ভিড়টা কম হয়। তো এরকম প্যান্ডেল ছিল আর আমরা ঠিক দেখো দেখতে পাচ্ছ অলরেডি তোমরা গণেশ ঠাকুরকে। তো ওখান থেকে মানে আমরা এই ভিড় ঠেলতে ঠেলতে ওনার কাছে পৌঁছালাম, ওনার পদার্পণ করলাম, দর্শন করলাম। করার পর তারপর আমরা আস্তে আস্তে মোটামুটি কিছু ফটো ক্যাপচার করেছিলাম, সেগুলো ক্যাপচার করার পর আমরা বেরিয়ে যাই এবং পুরোটা ঘুরে আসতে হবে কারণ ওনারা পিছনের গেট দিয়ে বার করছে। তো তোমরা যদি চিন্তামণি দর্শন করতে যাও তাহলে অবশ্যই এটা মাথায় রাখবে যে জুতো খুলে কেউ যেও না, যেটা ভুলটা আমরা করেছিলাম আর আমাদের পুরোটা খালি পায়ে আবার ব্যাক হয়ে আসতে হয়েছিল। ঠিক আছে, তো প্যান্ডেলটা এরকম ভেতরটা সাজিয়েছিল ওনারা। তো আমি তোমাদের যতটা পেরেছি দেখাচ্ছি, দেখে আশা করছি ভালো লাগবে।
এইবারে আমরা এখান থেকে সচরাচর বেরিয়ে চলে এলাম, এটা আমরা লর্ড গণেশের কাছে চলে এসেছি। পাশাপাশি সমস্ত গণেশগুলো হয়েছিল, তো দেখতে আমাদের খুব একটা টাইম লাগেনি। আমরা মোটামুটি 4-5 ঘন্টার মধ্যেই প্রায় 5-6টা গণেশ, যে যে মেন মেন ফেমাস ফেমাস গণেশ ওনাদের ওখানে গণেশ ঠাকুর, তো আমরা প্রত্যেকটাই দেখতে পেয়েছিলাম ভালো করে। যদি তোমরাও দর্শন নিতে যাও তাহলে তোমরা একটু সকাল সকাল বেরাবে, তাহলে বেরালে তোমরা একটু তাড়াতাড়ি বাড়ি ফিরতে পারবে, কারণ আমরা প্রায় 3টের সময় বেরিয়েও বাড়ি ফিরতে আমাদের অলমোস্ট 1:30 বেজে গিয়েছিলো। ঠিক আছে, তো সেই হিসাবে আমরা নেক্সট যে ডেস্টিনেশনে যাচ্ছি ওর পাশেই আরেকটা ছিল, তো এটা হচ্ছে মহারাজা গণেশ বলে প্রচারিত। তো এনাকে দেখে আমার তো মন্ত্রমুগ্ধ হয়ে গিয়েছিলাম, সামনে থেকে দেখতেই থাকছিলাম। তো ওনারা ঠিলে যথারীতি বার করে দেয়, কারণ ভিড় প্রচণ্ড পরিমাণে হচ্ছিলো। তো খুব সুন্দর লাগছিলো, মানে মূর্তিগুলো জাস্ট কাছ থেকে দেখার উপভোগ না, মানে হয়তো কাছ থেকে দেখলেই বোঝা যায়। বাকিটা হয়তো ভিডিওতে আমি কতটা পেরেছি আমি জানি না, কিন্তু চেষ্টা করেছি তোমাদেরও শেয়ার করার। তো এরপরে আমরা এসে গিয়েছিলাম এই যে গেটটা দেখতে পাচ্ছ বা এই লাইনটা যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মুম্বাই রাজার লাইন। ঠিক আছে, তো এই যে এনার গেট, এই যে আমরা লাইন ঠেলার পর এলাম, এসে এই গেটটার কাছে মোটামুটি এলাম, তো ভেতরের দৃশ্যটা জাস্ট অসাম লেগেছে আমার। সত্যি কথা বলতে গেলে এতগুলো গণেশ মূর্তি আর এতগুলো ভিডিও দেখার পরে আমাদের জাস্ট এইটা আমার ব্যাপক লেগেছে। তো সেই হিসাবে তোমাদের কাছেও দেখো, হয়তো মনে হয় এইটাই তোমাদের বেশ লাগবে। তো পুরোটা পায়ে সামনে থেকে অতটা দূর পর্যন্ত পুরোটা প্যান্ডেল করা হয়েছিল। আর দেখো পুরো স্ট্রাকচারটা দেখো, পুরোটা জাস্ট ওই মানে বাড়ি, যেটা শিবাজি মহারাজার বাড়ি হয়, তো সেটাকে এরা স্ট্রাকচার করেছিল। তো শিবাজি মহারাজার বাড়ি আর ঘোড়া, তারপরে আরও নানা রকম কিছু কারিকাঠামো দিয়ে, মানে আগের ওল্ড ফিচার্স যেটাকে বলে, সেইগুলোকে দিয়ে মোটামুটি এরা সমস্ত কিছু করেছিল। তো এইভাবে আমরা মোটামুটি একটু লাইন ঠেলতে ঠেলতে পুরো ভিউটা নিয়েছিলাম। তো দেখো যতটা পেরেছি করেছি। ঠিক আছে, তো এইভাবে ভিউটা দেখতে দেখতে প্রথমে আমরা যেটা ঢুকেছিলাম এই যে লাইনটা ক্রস করে আমরা মোটামুটি পৌঁছে গিয়েছিলাম শিবাজি মহারাজার কাছে। এখানে নিয়ম হচ্ছে ফার্স্টে শিবাজি মহারাজাকে দর্শন করতে হবে, তারপরে গণেশ ঠাকুরকে তুমি দর্শন করতে পারবে। তো এই পুজোগুলো 11 দিনের পুজো হয়, স্টার্টিং থেকে 11 দিন থাকে, তারপরে বিসর্জন দিয়ে দেওয়া হয়। তো তোমরা যদি দেখতে চাও বা তোমরা যদি অবশ্যই মুম্বাইয়ে কেউ হয়ে থাকো তাহলে অবশ্যই যেও এরকম সুন্দর সুন্দর দৃশ্য দেখার জন্য। আর কলকাতা থেকে যদি কারো আসতে ভালো লাগে এই ইয়ার, যদিও না পারো নেক্সট ইয়ার চেষ্টা করো এসে একবার গণেশ পুজোটা দেখে যাওয়ার, কারণ সত্যিই ভালো হয়। হয়তো সত্যিই মন্ত্রমুগ্ধ হয়ে গেলাম দেখে। আর এই যে দেখতে পাচ্ছ এইটাই হচ্ছে মুম্বাই রাজা, যাকে বলা মুম্বাই রাজা গণেশ, যেটা সবচেয়ে ফেমাস। ঠিক আছে, লালবাক্কা রাজা আর মুম্বাই রাজা আমি দুটো দর্শনই পেয়েছিলাম ভাগ্যক্রমে। তো এই যে তোমাদের সাথেও সেটা শেয়ার করলাম। তো সত্যি কথা বলতে ভিডিওটা যদি সত্যি মন থেকে ভালো লেগে থাকে আর ঠাকুরগুলো যদি সত্যিই ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। আশা করছি মুম্বাইয়ের আরও অনেক কিছু ভিউ আর অনেক কিছু জিনিস তোমাদের কাছে তুলে ধরতে পারবো। তো আজকের মতন এইটুকুই, থ্যাংক ইউ সো মাচ।